নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পাবে। আমরা কেন এবং কি কারণে এই নাক ডাকার সমস্যায় পড়ি, কারণগুলো জেনে আসি। প্রথমত, মুখ খোলা রেখে ঘুমানো একটা কারণ। অতিরিক্ত মোটা হওয়া বা ঘাড়ে মেদ জমা একটা কারণ। এছাড়া নাক বন্ধ থাকা, নাকে সর্দি, পলিপাস, অ্যালার্জি এবং চিত হয়ে শোয়ার কারণেও আমরা নাক ডাকি। এটা জটিল কোনো রোগ নয়, কয়েকটি ওষুধের নিয়ম মানলেই এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। আমি হোমিও একটা ওষুধ নির্বাচন করছি। ওষুধটার নাম হচ্ছে ওপিয়াম। দর্শক, আপনারা ভালো দোকান এবং ভালো মানের ওষুধ খাবেন। এই ওপিয়াম 200 বা 30 শক্তি। পুরাতন যারা দীর্ঘদিন ধরে নাক ডাকার এই সমস্যা ভুগতেছেন, তারা 200 শক্তি বা তার বেশি 1M ওষুধটাও খেতে পারেন। আওয়াজ করে নাক ডাকে, বিকট শব্দ, বিব্রতকর, মানুষ পাশে কেউ ঘুমোতে পারে না, এই ধরনের লোক এই ওপিয়াম ওষুধটা খেতে পারেন।